আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক ব্লগ এইচের পক্ষ থেকে সবাইকে জানানো হচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আর একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো আপনার পালসার বাইকের ইঞ্জিনের ঝিরঝিরি সাউন্ড আসলে কিভাবে আমরা সমাধান করব। তো আমার বাইকটা চলছে 17-18 হাজার কিলোমিটার সামথিং। তো এই বাইকটার আপনার ঝিরঝিরি সাউন্ড আসতেছে। তো আমরা টাইমেনশন পরিবর্তন ব্যতীত আমরা কিভাবে আরও 10-12 হাজার কিলোমিটার বা 30 থেকে 35 হাজার কিলোমিটার বাইকটি চালাবো আপনার ঝিরঝিরি সাউন্ডটা বন্ধ করে। তো চলুন আগে আমরা ইঞ্জিনের সাউন্ডটা শুনি, তারপরে সুন্দর একটা সমাধান দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন ইঞ্জিন থেকে একটা ঝেরঝেরি সাউন্ড আসতেছে। তো এই সাউন্ডটা আমরা সংক্ষেপে কিভাবে রিমুভ করব এই বিষয়টা, বা যেহেতু 17 থেকে 18-20 হাজার কিলোমিটারের মধ্যে কী কাজ করতে হবে আমি A to Z বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, বা সাউন্ডটা রিমুভ করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, এই ট্যাপেট অ্যাডজাস্ট করার আগে এই যে টি মার্ক যেটা আছে এটা আগে আমাদেরকে অ্যাডজাস্ট করতে হবে। তো ম্যাগনেট কভার খুলতে হবে না, আপনার 5 নম্বর গিয়ার দিয়ে পিছনের চাকাটা সামনের দিকে একটু যদি আমরা ঘুরাই, সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পারবো যে টি মার্কটা আসতেছে। এই মার্কের সাথে আমরা এটা সেট করে দিব, তারপরে আমরা ট্যাপেট ক্লিয়ারেন্সে হাত দিই। সর্বপ্রথম আমরা ট্যাপেটটা আগে চেক করব। ট্যাপেট চেক করার পরে তারপরে আমরা টাইমেনশনের যে অ্যাডজাস্টারের যে কাজটা আছে সেটা আমরা চেক করব। তবে এখানে একটা বিষয় আমি বলি যে আপনার যদি 150 সিসি বাইক হয় বা এখন বর্তমান যে ফুয়েলের অবস্থা, তো আমি মনে করি প্রতিটা বাইকে অকটেন ইউজ করা বেটার। এমনি শীতের সময় চলতেছে, কারণ অনেক সময় দেখা গেল ভেজাল তেলের জন্য যদি তেল আপনার ফুয়েল ভেজাল থাকে, সেক্ষেত্রে আপনার রকার আমের টিক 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 কিন্তু সাউন্ড করে। আপনার একটা জিনিস ভালো করে লক্ষ্য করে দেখবেন, আপনি ভালো তেল যখন বাইকে ইউজ করবেন ওই সময়টা কিন্তু ওই টিক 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 সাউন্ডটা থাকে না। তো আমরা এই জন্য কিন্তু ট্যাপেট লুজ বা বেশি লুজ হওয়ার কারণে আমরা ট্যাপেটটা অ্যাডজাস্ট করি। তো তেলটা যদি আপনার ভালো থাকে, ফ্রি ফেলে থাকার পরেও কিন্তু আপনার ট্যাপেটের মানে একদম নিখুঁত সাউন্ড থাকবে, আপনার ফ্রি ফেলেও থাকবে বাট সাউন্ডটাও ভালো থাকবে। আপনার বাজাজ বাইকের আপনার ম্যাক্সিমাম বাইকের আপনার ইনটেক ভ্যালভ থাকে আপনার 0.5 mm এবং এক্সজস্ট ভ্যালভ থাকে 0.10 mm। তো এখানে আমরা ইনটেক ভ্যালভটা যদি 5 mm দেই, তাহলে দেখা গেল 2-3 হাজার কিলো যাওয়ার পরে আপনার আরপিএমের সমস্যা হবে, এইরকম বিভিন্ন রকমের সমস্যা হবে। তো আমরা এখন ইনটেক ভ্যালভটা দিব 0.10 mm। এই যে দেখেন, আশা করি বুঝতে পারছেন। আমরা ইনটেক ভ্যালভটা দিব 0.10 mm, আপনারা 5 mm দিতে পারেন। বাট বিষয়টা হলো যেটা ট্যাপেট ক্লিয়ারেন্স রাখা ক্ষতি না, বাট যদি জাম হয়ে যায় সেক্ষেত্রে দেখা গেল আপনার ভ্যালভটা দ্রুত নষ্ট হয়ে যেতে পারে, বিষয়টা এরকম থাকে। তো ইনটেক ভ্যালভটা আমরা দিচ্ছি 10 mm। তবে আমি আবারও বলি, ইনটেক ভ্যালভ 10 mm দিবেন, দিয়ে অকটেন ইউজ করবেন, আপনার ট্যাপেট থেকে কোনো রকমের সাউন্ড আসবে না। আর যদি মনে করেন যে না আপনার সাউন্ড আসতে পারে বা ইত্যাদি, আপনার কাছে যদি এই বিষয়টা পছন্দ না হয়, তাহলে কোনো সমস্যা নেই, আপনি 0.5 mm দিবেন, তাতে কোনো রকমের সমস্যা হবে না। তো আমরা এটা দিলাম 10 mm। আপনার এক্সজস্ট ভ্যালভটাও দিব আমরা 0.10 mm। এখানে আরেকটা বিষয় আমি বলি, এখানে 10 নম্বর নাটটা খুলে আমরা যদি টাইমেনশন টাইট দেই, দেখা গেল একটু ঠোদল দিলে বা 2-4 কিলো চলার পরে আপনার টাইমেনশনটা কিন্তু আবার লুজ হয়ে যায়। বাট বিষয়টা হলো যেটা আমরা যখন টাইট দিই তখন কিন্তু সাউন্ডটা ভালো থাকে, 2-4-5 কিলো চলার পরে সাউন্ডটা আপনার খারাপ হয়ে যায়। তো এখন বিষয়টা হলো যেটা সাউন্ডটা আমরা স্থায়ী সমাধান বা স্থায়ী পারফেক্ট একটা রাখার চেষ্টা করব। সেজন্য আমাদেরকে লিফটের এসে সেন্টেনশনারটা খুলতে হবে, খুলে দেখতে হবে যে এটার কী অবস্থা। অনেক সময় লিফটের এসে সেন্টেনশনারটা পরিবর্তন করতে হয়। তো এখানে বিষয়টা হলো যেটা আমার এই বাইকটা দিয়ে আমি আরেকটা ভিডিও দিয়েছিলাম যে ডিসকভার 35-এর আপনারা যদি এই লিফটারটা লাগান, সেক্ষেত্রে আপনার এই কাজগুলো করতে হবে না, খুব ভালো পারফরমেন্স। তো আমি এটা লাগাইছিলাম, চালাইছি, রেজাল্ট ভালো। বাট আমি এটা খুলে রাখছিলাম এই কারণে, মানে একটু বড় হয়তো এই জন্য আমার কাছে পার্সোনালি ভালো লাগে নাই। তো আপনারা যদি এই জিনিসটা কনসিডার করতে পারেন বা মেনে নিতে পারেন, তাহলে আমি মনে করি যে আপনারা ডিসকভার 35-এর লিফটার এসে সেন্টেনশনারটা লাগাই দিবেন। আমার ভিডিও দেওয়া আছে মডিফাইয়ের, আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন কীভাবে সেট করতে হবে, লাগাই দিবেন, বাস পারফরমেন্স ইনশাআল্লাহ একদম পারফেক্ট থাকবে। তো ভিউয়ার্স, আমাদেরকে লিফটের এসে সেন্টেনশনারটা খোলার পরে আমাদেরকে যেটা করতে হবে, আমরা যখন টাইট করে দেই আপনার দেখা গেলো 2-4-5 কিলোমিটার চলে, তারপরে আবার অটোমেটিক লুজ হয়ে যায়। তো আপনার যদি মনে হয় যে আপনার এই টেনশনারটা দুর্বল হয়ে গেছে বা লুজ হয়ে গেছে, তাহলে আপনার এটা পরিবর্তন করে দিবে। তো এখানে বিষয়টা হলো যেটা আমাদেরকে লিফটের এসে টেনশনার যে স্প্রিংয়ের যে টেনশনারটা আছে, এই যে দেখেন, এই টেনশনারটা আমাদেরকে বাড়াই দিতে হবে। বাড়াই দিলে আপনার এই 2-4-5 কিলো যাওয়ার পরে সাউন্ডে যে চেঞ্জ হয়ে যায়, এইটা কিন্তু আর হবে না। তো এটা আমাদের সর্বপ্রথম
এটা ফ্ল্যাট বার দিয়ে এই যেটা টাইট করে নিতে হবে, নেওয়ার পরে উপরের যে লকটা আছে এটা আমাদেরকে খুলতে হবে। তো এই কাজটা করার সময় দেখবেন যাতে হাত থেকে এটা বেরাই না যায়, যদি বেরাই যায় সেক্ষেত্রে আবার নতুন করে আপনাদেরকে এটা সেট করতে হবে। তো আমরা লকটা খোলার পরে এখানে জাস্ট হাত দিয়ে রাখলাম, রেখে এই যে এখানে যে এই পিনটা বা লকটা আমরা যেটা বলি গ্রুপ করা, এটা আমরা একটু হাই করে নেব। নেওয়ার পর এই যে এখানে কানেক্টার ইউজ করব, করে এটা লুজ দিব। এই যে আমরা লুজ দিব 1 প্যাচ 2 প্যাচ, মানে 2 প্যাচ উপর দিকে আমরা বাইর করে নেব। নেওয়ার পর আমরা স্প্রিংটা আবার টাইট দেব, তাহলে আপনার স্প্রিংয়ের শক্তিটা কিন্তু বেড়ে যাবে। এই বিষয়টা মাথায় রাখবেন। আর এই কাজটা যখন করবেন অবশ্যই দেখবেন যে এখানে যে স্প্রিংয়ের যে এই যে লকটা দেওয়া আছে যাতে ভেতরের দিকে চলে না যায়, ভেতরের দিকে চলে গেলেও কিন্তু হবে না। এই যে দেখেন, বাস ওকে, লক হয়ে গেছে। আপনার স্প্রিংয়ের যে জায়গাটা স্প্রিংয়ের জায়গায় আছে, আপনি যদি 3 প্যাচ দেন সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার এটা ভেতরের দিকে যেতে পারে, আবার আপনার নতুন করে খুলে সেট করতে হবে। তো 3 প্যাচ দিবেন না, আপনারা 2 প্যাচ লুজ দিবেন। দেওয়ার পর আমরা লকটা লাগাই দেব। এইভাবে কাজটা করবেন, আপনার এই টেনশনারটা চেঞ্জ করতে হবে না। এই টেনশনারটা যদি বা লিফটারের টেনশনারটা যদি আপনার পরিবর্তনও করেন আর এই স্প্রিংটা যদি একটা টেনশন বা একটু টাইট করে না দেন, সেক্ষেত্রে আপনার নতুনটা লাগেও কিন্তু সেম পারফরমেন্সটা পাবেন। 2, 4, 5, 10 কিলো চলার পরে আপনার সাউন্ডে কিন্তু আবার টাইম ইঞ্চের লুজ হলে যেরকম যে সাউন্ড আসে এই সাউন্ডটা আসবে। এখানে যখন কাজটা করবেন তখন দেখবেন যে আপনার এই যে লিফটারের টেনশনের শক্তিটা বেড়ে যাবে। এটা করি এই কারণেই, দেখেন আমার বাইকটি কিন্তু এখন 17-18,000 কিলোমিটার চলছে। তো 17-18,000 কিলোমিটার চলে টাইম ইনসেন্টটা একটু লুজ হবে বা ছেড়ে দিবে, এটা স্বাভাবিক বিষয়। এই জন্য আপনার যে 17-18,000 কিলোমিটার চললো, আমরা 2 পেজ টাইট দেওয়ার কারণে আপনার টাইম ইনসেন্টটা যেরকম লুজ হয়ে গেছে এটার শক্তিটাও কিন্তু আমরা বাড়াই দিলাম। তাহলে ঠিকঠাকভাবে ভেতরের দিকে টাইম ইনসেন্টটাকে এই টেনশনারটা কিন্তু আমরা টাইট করবে, তাহলে আপনার সাউন্ডও ভালো থাকবে, স্বাভাবিক বিষয়। তো যখন একটা সময় যে বা এখন আমরা যে এই কাজটা করলাম আরও 10-12-15,000 কিলো চলার পর টাইম ইনসেন্টটা নষ্ট হয়ে যাবে, তখন বিষয়টা আলাদা। আবার যখন যদি মোটা টাইম ইনসেন্ট লাগান সেক্ষেত্রে আপনার আবার এই 2 পেজ টাইট করে আপনার এই অ্যাডজাস্টারটা লাগাইতে পারেন। আর যদি মনে হয় যে আপনারা পরিবর্তন করবেন সেক্ষেত্রেও ভালো হবে, বিষয়টা খারাপ হবে না। তো এখন আমরা এটা সেট করে দেব। তো সেট করার সময় এটা অবশ্যই একটু টাইট করে দিবেন, মানে লক করে দিবেন। লক করে দিয়ে আমরা এটা লাগাই দেব। তো এই নাট দুইটা যখন আপনার মোটামুটি মানে শেষের দিকে বা টাইটের দিকে চলে যাবে, তখন আমরা এই পেছনের দিকে একটু হালকা বাড়ি দেব বা আপনার কানেক্টার দিয়ে এই লকটা যে এখানে করে দিলাম এটা লুজ করে দিবেন বা ছেড়ে দিবেন। এই যে দেখেন, এই যে চাপ দিচ্ছি, এটা মুভ করতেছে, মানে একটু গ্যাপ করে রেখে দেব, তাহলে আপনার শক্তিটাও ভালো পাবে। এখন আমরা ফাইনালি টাইট দিয়ে দেব। বাস আমাদের কাজ শেষ। এখন আমরা বাইকটা স্টার্ট দিব। তো ভিউয়ার্স, বাইকটি এখন আমরা স্টার্ট দিব। বাইকটির এখন সাউন্ড দেখুন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। আপনি এই কাজটা করে যতই থ্রোটল দেন, 2-4-5 কিলো চালান, আপনার সাউন্ড আশা করি পরিবর্তন হবে না। তো ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, মূল্যবান মতামত কমেন্টস করে জানিয়ে দেবেন, এবং আমার চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।